এই যে চলে আসছি ইফতেখার ভাইয়ের কাছে। ইফতেখার ভাইয়ের মুখেই শুনুন, আপনাদের তার মুখেই শুনুন যে আপনারা তাদের কাছে কী রকম হেল্প চান। আমাদের কাছে আপনি সব ধরনের প্যাকেজই পাবেন। কোথায় যেতে চান, দেশের যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে, যে কোনো শহরে, সব জায়গায় আমাদের ট্রাভেল ট্যুরিজম প্যাকেজ পাবেন, সার্ভিস পাবেন। সাজেকে আপনি ধরেন গ্রুপের সাথে আসা পছন্দ করছেন না, একা আসবেন, আমরা সেইভাবে ব্যবস্থা করে দিব। আপনার মতো করে আপনাকে প্যাকেজ করে দিব, কীভাবে থাকবেন, কীভাবে ঘুরবেন, কীভাবে দেখবেন। আর তানভীর ভাইরা আমাদের সাথে আসছে হচ্ছে একটা প্যাকেজের মাধ্যমে। সেটা ঢাকা থেকে ঢাকা আসা যাওয়া, থাকা, খাওয়া, ঘোরা সব কিছু এভরিথিং মিলিয়ে একটা প্যাকেজ করা হয়। সেই প্যাকেজে ওনারা একদম বলা যায় যে রেডিমেড সব কিছু পাচ্ছে। কখন কোথায় যাবে, কখন কোথায় ঘুরবে, কখন ঘুমাবে, কখন সানরাইজ দেখবে, সব কিছু আমরা দক্ষ ট্যুরিস্ট হোস্টের মাধ্যমে আমরা সব কিছু লিডিং করি। ভাগ্য ভালো যে আমারও ভাগ্য ভালো যে আমি তানভীর ভাইকে এই ট্রিপে পেয়ে গেছি, আর তানভীর ভাই আমাকে এই ট্রিপে পেয়ে গেছে হোস্ট হিসেবে। তো যখন তখন আপনারা যখন যাবেন, সাজেক না শুধু, সাজেক, সেন্ট মার্টিন, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, যে কোনো জায়গায় আপনারা আমাদের স্বপ্নঘুরির সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়া ডিসক্রিপশনে আমার নাম্বার দিয়ে দিবে, আমার গ্রুপের লিঙ্ক দিয়ে দিবে। সেখানে আপনি আমার লিঙ্ক আর নাম্বার পেয়ে যাবেন, আমার প্রোফাইল লিঙ্কও পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ট্রাই করবো আমরা বেস্ট সার্ভিস দেওয়ার জন্য। থ্যাংক ইউ ইফতেখার ভাই। ওয়েলকাম।